Dear viewers and my dear learners, welcome to the virtual interactive classroom. তোমরা জেনে নিশ্চয়ই খুশি হবে, এখন তোমরা যে যেখানে আছো, যে টিউটোরিয়াল সেন্টারে আছো, প্রত্যেকেই আমাদের এই ক্লাসরুমে পার্টিসিপেট করতে পারবে। কেমনভাবে? তোমাদের থাকতে হবে একটি মোবাইল সেট, সংযোগ সহ ইউ নিড টু হ্যাভ আ মোবাইল, যাতে করে আমাদের এই প্রোগ্রাম চলাকালীন আমাদের প্রোগ্রামে অংশ নিতে চাইলে এসএমএস করতে পারো, এবং আমরা তোমাদের নাম্বারটা যখন জানবো, তখন আমরা যখন তোমাদেরকে কোনো কোয়েশ্চেন করব বা তোমাদের মত জানতে চাইব, তখন যেন আমরা তা করতে পারি, তোমাদেরকে পেতে পারি, সেজন্যে তখন মোবাইলটা অন করতে হবে এবং তোমাদের কথা বলতে হবে আমাদের সঙ্গে। সো ইট ইজ আ পার্টিসিপেটরি ক্লাস, ইন্টারঅ্যাকটিভ ক্লাস ফ্রম নাও অন। আমাদের আজকের বিষয় ইংলিশ, যারা এইচএসসি সেকেন্ড ইয়ারে আছো তাদের জন্যে। সো উই আর হিয়ার হোয়াট ফর, কেন? ফর লার্নিং ইংলিশ। For learning English. So, the word learn, okay? We are here to learn something. Now, so to learn something, let us start with how to ride a bicycle and how do we learn it, okay? Yes. You can have a look at the screen. There are some pictures, one by one. The first one. Saiful, what the picture tells you? There are two boys. To learn a bicycle. Mm-hmm. One is don't know how can Doesn't ride the bicycle, or one person is know how okay. to ride bicycle. So the picture shows, or the picture tells us, suppose Topu and Turjo. Topu knows how to ride and Turjo doesn't know. So he is showing different parts of the bicycle. Different parts of the bicycle. This is the first step of learning how to ride a bicycle. Next picture, please. Now, what scene over here? Help korche. Yes. Topu is helping Turjo. Pushing. Yes, pushing. So, he needs some help. Yes. Turjo needs help from Topu. He is pushing. And then, the third picture, Nila. What do you guess? He is trying. Okay, so Turjo is trying. Next. He's riding a bicycle. He's practicing. Then, what comes next, Abu Bakr? Now? He learned. Now, Turjo knows that he is riding a bicycle. Now, he knows the balance. So, these are the ways how to ride a bicycle. Different part activities, my dear friends, to learn something. Similarly, if we want to learn a language, we need some activities. How did you learn Bangla? Because Bengali is our mother tongue. It is our mother tongue. That is all right. So, কিভাবে জেনেছো? From the family. তোমার family, family-র মধ্যে কার কাছ থেকে প্রথম শিখেছো? Good. Very good. মায়ের কাছ থেকে শিখেছো, তারপরে father, brother, sister. That means neighbors. Okay, অনেক কিছু আমরা জানতে পারি এখানে, friends আছে, neighbors আছে, সবার কাছে. That means we had the environment. Yeah. Bangla is our mother tongue. Ebong aro tar pore jokhon je ekhon jemon tumra open university te porcho computer eshe o geche. How did you learn Bangla? Family members, friends. Partners, school, college, reading, writing. We are used to this language. That means we had the environment. Yes. The enabling environment. You know the word? Yes, enabling means সহায়ক পরিবেশ, যে পরিবেশটা সাহায্য করেছে আমাদের. And used to, we are always speaking Bangla. এবং সবসময় practice করেছে. That's great. So, আমরা তাহলে কয়টা জিনিস এখানে, কয়টা সাইকেলে যখন পার্ট অ্যাক্টিভিটিস দেখেছো, তাহলে এই যে সম্পূর্ণভাবে ল্যাঙ্গুয়েজটা শেখা বাংলা, কিভাবে কি কি করেছি? Listening, reading, and writing. Look at the screen. The participants who are not here, out there. So, listening, speaking, reading, and writing. So, can you guess, Rubel,
এখানে যে এই যে চারটা স্কিল ল্যাঙ্গুয়েজ লার্নিং এর জন্য বাংলার জন্য কোন দুটো স্কিল রিসিভ করছো বলো তো? Listening. এই যে ঢুকছে কানে ঢুকছে listening. তারপরে আরেকটা কি? Reading. ওকে দেখো অ্যারো দেখো এখানে লার্নিং এর সময় লিসনিং এন্ড রিডিং ইউ আর টেকিং সামথিং আর কোনটা আউটপুট কোনটা? Speaking and writing. Excellent. Speaking. আমি যখন বলছি আই এম প্রোডিউসিং সামথিং, তুমি যখন লিখছো ইউ আর প্রোডিউসিং সামথিং, দ্যাট মিন্স রিসেপটিভ অ্যান্ড প্রোডাক্টিভ স্কিলস. ভেরি গুড. এখন ইউ টেল মি, আই হোপ ইউ ক্যান ডু ইট, ইউ টেল মি হাউ উই ক্যান মেক লার্নিং অফ ইংলিশ, লার্নিং ইংলিশ ইজিয়ার লাইক বাংলা. বাংলা তো ইজি ছিল জানো কেন, এখন ইংলিশ আমরা এরকম কিভাবে করতে পারি? উই আর মোর প্র্যাকটিস ইন ইংলিশ, প্র্যাকটিস করতে হবে অনেক বেশি, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে. আচ্ছা ঠিক আছে, আর আমরা ইংলিশ মুভি দেখতে পারি, স্টোরি লিখি মুভি দেখতে পারি, মুভি দেখতে পারি, স্টোরি বুক, ইংলিশ স্টোরি বুক পড়তে পারি. আচ্ছা আমি স্টোরিজ লিখলাম, রিডিং স্টোরিজ, নিউজপেপার দেখতে পারি, নিউজপেপারস, ভেরি গুড, নিউজপেপারস এন্ড ম্যাগাজিন, হ্যাঁ ম্যাগাজিনস. আচ্ছা সব কিছু, এসএমএস হতে পারে ম্যাডাম, আমরা সবই এখানে রিডিং মেটেরিয়ালস বলছো তোমরা, রিডিং মেটেরিয়ালস আমরা বড় করে যদি বলি তাহলে রিডিং মেটেরিয়ালস. ওকে আর কিভাবে পারি আমরা যদি ইয়ে করি, ডায়েরি লিখি, আমরা ডায়েরি যদি লিখি তাহলে কি তাহলে আমাদের রাইটিংটা প্র্যাকটিস হয়ে যাবে, রাইটিং প্র্যাকটিস হয়ে যাবে তাহলে আমাদের. ওকে ডায়েরি, তাহলে রাইটিং ডায়েরি আমরা লিখছি ডায়েরি. হ্যাঁ আর কি হতে পারে রাইটিং? এসএমএস হতে পারে. দিস ইজ আর কি হবে? এসএমএস, এসএমএস লেটার, এসএমএস. এবার দেখো আমরা বোর্ডে দেখি তোমাদের যে কথাগুলো আসলো তার থেকে কি হচ্ছে বাংলা আমাদের জন্য ইজি ছিল. হাউ ক্যান উই থিঙ্ক দ্য ওয়েজ অফ লার্নিং ইংলিশ ইজিয়ার, তোমরা নিজেরাই অনেকগুলো পয়েন্ট বললে. এখন হোয়াট ইজ ইয়র টাস্ক? রাইট ইন ইয়র ওন ওয়ার্ডস, তোমরা দুটো বা তিনটা শব্দ বা সেন্টেন্স বলো, হাউ ক্যান উই মেক লার্নিং ইংলিশ ইজিয়ার. আর সেই সঙ্গে যারা দূরে এখানে যারা নাই স্টুডিওতে সবাইকে বলছি ইউ ক্যান অলসো ট্রাই ইট. তোমরা এখন যারা পার্টিসিপেট করবে কিভাবে আমরা ইংরেজি শিখতে পারি, আমরা কাছাকাছি যেতে পারি কি করে? যে মোবাইল সেটের কথা বললাম না, মোবাইলস, আই হোপ ইউ অল হ্যাভ টু মোবাইলস নাও, ইউ ক্যান এসএমএস. এসএমএস কিভাবে করবে সেটা আমরা দেখিয়ে দেব এখন, যে কিভাবে আমরা করতে পারবো. তোমাদের কমেন্ট দেবে, আমরা উই নিড টু নো ইয়োর কমেন্টস, হাউ টু মেক লার্নিং ইংলিশ ইজিয়ার. কমেন্ট লেখো কিভাবে করতে পারি. এখানে তোমরা এখন কিভাবে আমাদেরকে পাঠাবে, বিওইউ আমরা স্ক্রিনে দেখছি, যাদের মোবাইল আছে সঙ্গে সবার আছে নিশ্চয়ই, বিওইউ স্পেস পি স্পেস পি, তারপরে ইয়র ওপিনিয়ন রাইট ডাউন, টক টু ফ্রেন্ডস ইটস অ্যান এক্সাম্পল, অ্যান্ড দেন ইউ সেন্ড ইট টু দ্য নাম্বার শোন অন দ্য স্ক্রিন. ম্যাডাম আমরা কি এখন এটা মোবাইলে লিখব? মোবাইলে তোমরা এখন তোমরা চেষ্টা করো, তোমরা তো নিজেরা এখানে করতে পারবে. যাদের কাছে সবাই যারা আমি বলেছি ইউ নিড টু হ্যাভ মোবাইল সেট অ্যান্ড ইউ হ্যাভ দ্য মোবাইলস, তোমরা একটু চেষ্টা করে দেখো এসএমএস করা, তোমাদের বন্ধুরা জেনে যাবে কিভাবে করছি. ইয়োর টাইম স্টার্টস নাও, 60 seconds. তোমাদের ওপিনিয়ন প্লিজ এসএমএস, প্লিজ এসএমএস, উই আর ওয়েটিং, ইগারলি ওয়েটিং ফর দ্য এসএমএস যারা পাঠাচ্ছ, যে কিভাবে আমাদের ইংলিশ লার্নিং এনভায়রনমেন্ট তৈরি করতে পারি সহজে সহজে. টাইম 40 seconds. আমরা দেখছি বিওইউ স্পেস পি, তারপরে স্পেস দিয়ে ইয়োর কমেন্টস, তারপরে খুব তাড়াতাড়ি খুব দ্রুত করতে হবে, খুব দ্রুত করতে হবে. এসএমএস করছে সবাই, চেষ্টা করছে, এখনও আছে 20 seconds, চেষ্টা করছে সবাই. যার যা মনে হয় কেমনভাবে আমরা ইংলিশ লার্নিংটাকে ইজি করতে পারি, 10 seconds এখনও, 10 seconds, 10 seconds, টাইম আপ. আমরা এবার রেজাল্ট দেখি যে কে কি এসছে এবং লিখেছে, এবং তোমরাও একটু বলো দেখি তোমরা কি লিখেছো তোমার তোমারটা, তুমি বলো তো. স্পিকিং ইংলিশ, উই ট্রাই ইংলিশ স্পিকিং. হ্যাঁ স্পিকিং, তুমি স্পিকিং এর কথা বলছো, বেশি করে প্র্যাকটিস. ওকে আমি তোমার স্পিকিং প্র্যাকটিস. ওকে ঠিক আছে, দেখো ওইখানেও আসছে, কিন্তু যারা বাইরে যারা এসএমএস করেছে তোমার বন্ধুরা তারাও কিন্তু বলেছে এখানে একটা স্পিক. আচ্ছা এরপরে বলছি কি ফ্রেন্ডস ইংলিশ, ফ্রেন্ডস ইংলিশ. আচ্ছা এরপরে আরো যারা আমরা সবাই নিশ্চয়ই উৎসাহিত হবে দেখলে পরে দেখে আমাদের কি কি আসছে, রাইটিং প্র্যাকটিস, রাইটিং প্র্যাকটিস. তোমাদের কাছ থেকেও কিছু এসএমএস এসছে, বাইরে থেকে এসছে, আমরা দেখি আর কি এসছে.
English speaking. Excellent. English speaking. So, at read stories. Tumra bolechile read stories. Okay. Ar ki ache dekhi? Ar ki ache dekhi? Speaking regularly. Speaking regularly. So, practice. Speaking regularly. Reading. Write to friends. Okay. আর কি আসছে দেখি রিডিং ডেইলি তোমরা ডায়েরির কথা বলেছো লেখা আবার ডেইলি নিউজপেপারের কথা বলেছো এক্সেলেন্ট ফ্রেন্ডস চেক ওকে তারপর ডু ইংলিশ টুগেদার নট অ্যালোন নাও আমরা কি এগুলোকে কোনো টাইটেল এক দিতে পারি না কোনটা কোনটাতে যায় এই যে চারটা স্কিলের কথা তো তোমরাই বললে তোমরাই তো বললে তাই না আবু বকর বলো তো আমরা এই গ্রুপিং যদি করি এবার এই গ্রুপটা কিভাবে করতে পারি কোনটার আন্ডার কি আসছে বলো তো স্পিকিং এর আন্ডার কি আসছে স্পিকিং রেগুলারলি আচ্ছা সো স্পিকিং রেগুলারলি তার মানে এখানে কি কি দেখছো তোমরা সবকিছু মিলে তোমরা এই যে প্র্যাকটিসের কথা বলছো স্পিকিং লিসেনিং রিডিং এগুলো কার সঙ্গে তোমাদের পার্টনারের সাথে তাহলে এইটাই হচ্ছে কনসেপ্ট যে আমরা যদি একটা ল্যাঙ্গুয়েজ শিখতে চাই উই নিড দ্য এনভায়রনমেন্ট এবং সেই এনভায়রনমেন্টটাকে আরও সহায়তা করতে পারে আরও এগিয়ে নিতে পারে পার্টনারশিপের মাধ্যমে সো পার্টনার যদি তোমাদের থাকে কারণ আমাদের ইংরেজি তো নিজের ভাষা না সো আমাদের এনভায়রনমেন্ট উই হ্যাভ টু ক্রিয়েট দ্য এনভায়রনমেন্ট আওয়ারসেলভস এবং সেজন্য আমাদের পার্টনারশিপটা অত্যন্ত প্রয়োজন তাহলে এই পার্টনার্স কি করে হেল্প করে কি করতে হেল্প করে সেখানে আমরা চলে আসি কেমন হাউ ক্যান আ লার্নিং পার্টনার হেল্প দেখো তোমরা একটু বলো দেখি সঙ্গে সঙ্গে মেলে নাকি লিসেন টু ইচ আদার আমরা জেনে গেছি স্পিক টু ইচ আদার রিড স্টোরিজ টেল ইচ আদার অ্যাবাউট স্টোরিজ তারপর তোমাকে ওরা যখন করছে তখন তুমি ওদেরকে সাহায্য করবে এইভাবেই আমরা অ্যাকচুয়ালি হেল্পিং ইচ আদার ফর্মিং লার্নিং পার্টনার্স আমরা একটা ল্যাঙ্গুয়েজ বিশেষ করে ইংরেজির কথা আমরা বলছি যেটা we can learn english very easily quickly and effectively ekhon ki kore tumra ei je learning partner eta toiri korar e form korar e grouping er system ta ki who would be a suitable learning partner to work with more comfortably tai to tomader to eta prothom dekhte hobe ekhon kake kake tumra korte chao kemon friends chao আরো অনেক আছে ফ্রেন্ড হতে পারে ক্লাসমেটস হতে পারে দেখতে হবে কার সাথে কথা বলে ইউ ফিল মোর কমফোর্টেবল কে বেশি কনভিনিয়েন্ট হবে যে বন্ধুরা বসে আছো মোবাইল নিয়ে তোমাদেরকে বলছি নাও ইউ নো হাউ টু রেজিস্টার এই পার্টনারশিপটাকে কিভাবে করবে আমরা দেখিয়ে দিচ্ছি যে প্রথমে জানতে হবে যে তোমার আইডি তোমাদের রেজিস্ট্রেশন কার্ড আছে তো ইউ নিড টু নো ইয়র আইডি দেন ইয়র পার্টনার্স আইডি অ্যান্ড দ্য পার্টনার্স মোবাইল নাম্বার আর তুমি যখন করছো ন্যাচুরালি তোমার নাম্বারটা তো আমরা পেয়ে যাচ্ছি কাজেই সবগুলো একসাথে অর্থাৎ পার্টনারের ডিটেলসটা লাগবে কিভাবে তোমরা দেখো অন দ্য স্ক্রিন কি করতে হবে BOU space LP লার্নিং পার্টনার স্পেস ইয়র আইডি স্পেস ইয়র পার্টনার্স আইডি দেন দ্য পার্টনার্স মোবাইল নাম্বার দ্যাট মিনস পার্টনার্স ডিটেলস যেটা থাকছে অ্যান্ড দেন ইউ সেন্ড ইট টু দ্য নাম্বার shown on the screen. Okay, now you are registered and your registration will remain until your HSC exam is over. So that's it. এইভাবে আমাদের কিন্তু পার্টনারশিপটা হয়ে গেল এখন যারা যারা রেজিস্টার্ড হলে সবসময়
তোমাদের কমেন্ট আমাদের জানাতে পারবে, আমরাও তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। এইভাবে ক্লাসটা হবে ইন্টারঅ্যাক্টিভ এই নতুন আমাদের ধারার প্রোগ্রামে। আমরা একটা এক্সাম্পল দিয়ে বলি যে কীভাবে পার্টনার পার্টনারকে হেল্প করতে পারে। একটা আমি ছোট্ট গল্প বলি। When at the time I was a lecturer, I wanted to know how to drive a car. I wanted to learn. People laughed. And many said, girls can't do it. And when my brothers said the same thing, then I wanted to prove everyone wrong. I took the challenge. I practiced and practiced. And finally, I knew how to drive a car very smoothly. And now I have the driving license. Not only the driving license, I can drive more smoothly than my brothers do. Eibar, now it is your time. Tumra, write 5-sentence description. Jekono ekta event jeta khub interesting tomader kache mone hoy. What was the event? What happened? How did you feel? Eibhabe kore ekjon tumi debe, তোমরা যে পার্টনারশিপে তুমি ওকে দেবে, ও দেবে তোমাকে। দেখো তোমার গল্পটা ওর কেমন লাগলো, ও কি বলে গল্পটা ঠিক হলো কি না। তুমি দেবে ওকে, ও দেবে তোমাকে। এইভাবে তোমরা সবাই করো। এবং মাই ডিয়ার ফ্রেন্ডস হু আর আউট দেয়ার, ইউ অলসো ট্রাই ইয়ার সেলস অ্যান্ড ইউ চেক ইয়ার স্টোরি, শেয়ারিং ইয়ার আইডিয়াস অ্যান্ড ভিউজ উইথ ইয়ার পার্টনার্স। আমরা দেখি কি আসে, অল্প কথায় করো। এরপরে অবশ্যই তোমরা সময় নিয়ে অনেক অনেক কিছু তোমরা আলোচনা করতে পারবে, তোমাদের সিলেবাস নিয়ে, তোমাদের টেক্সট নিয়ে, কোয়েশ্চেনের ধরন নিয়ে, উত্তরের সঠিক কতটা সঠিক কতটা যথাযথ তা নিয়ে, সব কিছু নিয়ে তোমরা পার্টনারের সাথে কথা বলতে পারবে। আচ্ছা তো তুমি কি লিখেছিলে তোমার স্টোরি, ও কি বললো? গ্রামে বেড়াতে গিয়েছিল, ওই ব্যাপারে কি লিখেছে তোমার কাছে কেমন? হাউ ওয়াজ দ্য স্টোরি, হাউ ডিড ইউ ফিল অ্যাবাউট ইট? ইটস আ নাইস, সিম্পলি নাইস, সিম্পলি নাইস, সিম্পলি নাইস। Village is always nice, right? 85% people live in the villages. That's great. তারপরে তুমি একটু ইমপ্রুভমেন্ট এর কথা বলেছো, কোন সাইডটা? ম্যাডাম ওর একটু মানে কিছু সেন্টেন্স আমি বুঝতে পারিনি, একটু কমপ্লিকেটেড। সো ইউজ সিম্পল এন্ড প্লেন ইংলিশ, ওকে? শর্ট সেন্টেন্সেস, সিম্পল এন্ড প্লেন ইংলিশ। নীলা এন্ড রুবেল, তোমাদের অবস্থা কি? তুমি কি লিখেছিলে রুবেল? হোয়াটস দ্য স্টোরি অ্যাবাউট? লিখেছে যে টেস্টি কেক সে তৈরি করতে পারতো না। তুমি পারতে না এখন? তুমি ট্রাই করছে, প্র্যাকটিস করছে। ভেরি গুড। হু হেল্পড ইউ? ইয়োর মম, ইয়োর মাদার। সো এখানে কিন্তু ওর লার্নিং পার্টনার হয়ে গেছে হা মাদার। ভেরি গুড। ফ্যামিলি, ফ্যামিলি ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার্স। সো এই দেখো তোমরা যে কাজটা করলে, যে 5 sentences একটা তোমরা লিখেছো, সব কিছু তোমাদের স্টোরি তোমাদেরকে বলেছো। এখন বেসড অন ইয়োর কমেন্টস, বেসড অন দ্য কমেন্টস অফ ইয়োর ফ্রেন্ড অর লার্নিং পার্টনার, ইউ ক্যান ইম্প্রুভ ইয়োর ওন ইংলিশ। এটাই হচ্ছে আমাদের কথা, যে এই যে লার্নিং পার্টনারশিপের কথাটা আমরা বললাম, সেখানে তোমরা যদি এটা করো, যার যেখানে একটু দুর্বলতা আছে, একটু ভুল যদি থেকে থাকে, একটু কনফিউশন যদি থেকে থাকে, পার্টনার যদি থাকে, সে কিন্তু দেখিয়ে দিতে পারে। নিজেরটা অনেক সময় দেখা যায় না, স্বপ্ন একা একা দেখলে স্বপ্নই থেকে যায়। সবাই মিলে স্বপ্ন দেখতে পারলে স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। দ্যাটস দ্য থিং। এখন আমাদেরকে তোমরা কমেন্ট করবে যে তোমাদের দ্যাট উইল হেল্প ইয়োর পার্টনার ইম্প্রুভ ইয়োর রাইটিং। কেমন করে SMS করতে হবে আমরা বলে দিচ্ছি। BOU, please look at the screen. BOU space C1 space did not understand or understood well, the language was not good. এইভাবে আমরা সব কিছু তোমাদের কমেন্টসগুলি তোমাদের কমেন্টসগুলো পাঠাবে। কোথায় পাঠাবে? The number shown on the screen. এই হচ্ছে আমাদের আজকের, আমরা জানতে চেয়েছিলাম যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হলে কী কী জিনিস দরকার। আমাদের প্রথমে একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, সেই এনভায়রনমেন্ট যেই এনভায়রনমেন্টে আমরা একে অপরের সাথে কথা বলতে পারবো, সহজে সব কিছু শিখতে পারবো, এবং সেই এনভায়রনমেন্ট যেখানে অবশ্যই আমাদের পার্টনার্স থাকবে, ফ্রেন্ডস থাকবে। এখন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক, ওয়াজ ইয়োর ওয়ার্কিং উইথ পার্টনার্স হেল্প ইউ রিয়েলি? যদি করে থাকে তাহলে তোমরা বলবে যে হ্যাঁ আমাদেরকে হেল্প করেছে, বা এইভাবে হেল্প করেছে, ওইভাবে করলে ভালো হতো। এবং এটা 5-sentence ডেসক্রিপশন, তোমাদের সকলের জন্য একটা হোম টাস্ক থাকছে। এমন একজন মানুষের কিছু কোয়ালিটি নিয়ে লেখো যার সাথে তুমি ফ্রেন্ডশিপ করতে, পার্টনারশিপ করতে পছন্দ করবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে। এইটা আমাদেরকে এখন তোমরা পাঠাবে কী করে এই হোমওয়ার্কটা? আবার দেখো, BOU স্পেস C2, তারপরে
space at the kind of person অর্থাৎ কেমন লোক আমার বন্ধু কেমন পার্টনার চাই সেটা লিখে জাস্ট তোমরা তোমাদের নাম্বার তো আমাদের কাছে আছে নাও ইউ আর রেজিস্টার্ড এন্ড দেন ইউ সেন্ড ইট টু দ্য নাম্বার শোন অন দ্য স্ক্রিন দ্যাটস ইট সো মাই ডিয়ার ফ্রেন্ডস হাউ ডিড ইউ লাইক ইট তোমাদের কাছে পার্টনারশিপের কনসেপ্টটা কেমন মনে হচ্ছে ভেরি নাইস আর উই আর এনজয়িং সো এতক্ষণ আমরা যেটা চেষ্টা করলাম হাউ টু লার্ন ইংলিশ ইজিলি কুইকলি অ্যান্ড ইফেক্টিভলি আমরা স্টার্ট করেছিলাম হাউ টু লার্ন সামথিং স্টার্ট করেছিলাম হাউ টু রাইড আ বাইসাইকেল দেখেছি ডিফারেন্ট পার্ট অ্যাক্টিভিটিস তারপর একজন হেল্প করছে এবং তারপর সে প্র্যাকটিস করছে ফাইনালি হি নোজ হাউ টু রাইড আ বাইসাইকেল সিমিলারলি আমরা বাংলা দেখেছি বাংলা আমাদের এনভায়রনমেন্ট ছিল মায়ের কাছে শিখেছি বোনের কাছে শিখেছি বন্ধুদের কাছে শিখেছি স্কুল কলেজ সব জায়গায় ছিল বলে এনভায়রনমেন্ট ছিল বলে বাংলা ইজি ছিল ইংলিশটাকে ইজি করার জন্য আমরা কী দেখলাম আমাদেরকে প্র্যাকটিস করতে হবে চারটে স্কিলস লিসনিং ভালো করে বুঝতে হবে শুধু শুনলে হবে না স্পিকিং রিডিং অ্যান্ড রাইটিং অল দিস ফোর স্কিলস নিড টু বি প্র্যাকটিসড রেগুলারলি প্রপারলি উইথ ইয়র পার্টনার্স উইথ ইয়র লার্নিং পার্টনার্স ইউ হ্যাভ টু প্র্যাকটিস অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন ইন অ্যান এনভায়রনমেন্ট হুইচ উইল গিভ ইউ আ সেন্স অফ সিকিউরিটি ইয়েস দেয়ার ইজ সামবডি টু হেল্প ইয়েস দেয়ার ইজ নেবডি টু ডিস্টার্ব There is nobody to stop you. That's the thing. We need to form learning partners. And if we can do it, then we can learn English easily, quickly, and effectively. Wish you all the best.